আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইসের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো হন্ডা ড্রাইভ নিউ বাইক নিয়ে। তো এই বাইকটা বড় ভাই কোথা থেকে আসছে, সমস্যাগুলো কী কী, এনাদের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই। তো ওয়ালাইকুম আসসালাম। তো সবাইকে শুভেচ্ছা এই ব্লকের পক্ষ থেকে। তো আজকে আমার এটা হচ্ছে ড্রিম নিউ বাইক, প্রায় 4 বছর ধরে আমি চালাচ্ছি। তো ইদানিং লক্ষ্য করা গেছে যে এই বাইক মানে প্রচুর মোবিল খায়, রানও খুব কম হয়। তো আমি বাইক ব্লগ এইসের ভিডিও দেখছি, সেখান থেকে ভাইকে মানে অনেক খোঁজার চেষ্টা করছি। শেষে যেহেতু ডিসক্রিপশনে গারাগ্রাম ছিল, আমি আমার অফিসও চলতি পথে আমি তখন ভাইয়ের সাথে একদিন দেখা করলাম বৃহস্পতিবার। উনি তখন বললে ঠিক আছে, আপনি সময় নিয়ে আসেন। তো আমি মানে খুবই মানে আনন্দিত যে আমি আশা করব আমার বাইকটা নতুনের মতো হবে। এটাই ছিল আমার কথা। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ ভাই আপনাকে। তো ভিউয়ার্স, এই বাইকটা চলছে আমাদের মোটামুটি 95,996,000 মতো আর কি। তো আমরা চলুন ইঞ্জিনের আগে সাউন্ডটা শুনি। বাইকের পিস্টন দুর্বল হয়ে গেলে তো ইঞ্জিন অয়েল শর্ট হবে, শক্তি কমে যাবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে বাইকটার সাউন্ডও প্রবলেম আছে, সেটাও আমরা দেখব। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আমরা এখন ইঞ্জিনের সাউন্ড শুনবো। তো আশা করি বুঝতে পারছেন, সাউন্ডটা আমার কাছে দুই রকম লাগতেছে। তো এখন আমরা চলুন সরাসরি কাজে চলে যাই। সিলিন্ডারের মধ্যে পিস্টনটা একদম লুজ হয়ে গেছে, যার কারণে ব্যাড নয়েজ আসতেছিল, আপনারা যে সাউন্ডটা দেখছেন। পাশাপাশি আরও সমস্যা আছে, ওগুলোও আমরা চেক দিব। ওয়েল রিংটা অনেক পরিমাণ গ্যাপ হয়ে গেছে, যার কারণে ইঞ্জিন ওয়েলের শর্ট হয়ে গেছে। পাশাপাশি ভ্যালভেরও সমস্যা আছে। তো এখন আমরা রকার পিনটা খুলে চেক দিব যে আসলে কোনো স্পট আছে কিনা। তো না, এটা মানে ইঞ্জিন ওয়েলের একটু গাছ জমে আছে বা একটু স্ক্র্যাচ যেটা দেখা যাচ্ছে, ওটা কোনো প্রবলেম না। রকার আর্মও ঠিক আছে, কারণ বলগুলো আমরা এর আগে একটা চেক দিয়েছি, এখন সেকেন্ডটা চেক দিয়েছি। পাশাপাশি ক্যাম বেয়ারিংগুলোও ভালো আছে, পরিবর্তন করতে হবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই এই যে ম্যাগনেটগুলো দেখেন, অন্য অন্য বাইকের থেকে এই ম্যাগনেটগুলো কিন্তু চিকন। তো এখানে আমরা ফুলের দিয়ে অবশ্যই ম্যাগনেটটা খুলবো, না হলে যদি এখানে কাঠ দিয়ে হাতুড় দিয়ে বাড়ি দেই, সেক্ষেত্রে ম্যাগনেটটা নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এই যে দেখেন, এই যে টেনশন রাবারটা, এই টেনশন রাবারটাও নষ্ট হয়ে গেছে, মানে দাঁত একদম ভেঙে ভেঙে গেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের আরসিসি যে রাবারটা আছে, এই আরসিসি রাবারটাও পরিবর্তন করতে হবে, কারণ এটা হার্ড হয়ে গেছে, একদম লোহার মতো শক্ত হয়ে গেছে। এটা যদি আমরা পরিবর্তন না করি, তাহলে সেক্ষেত্রে হেড থেকে একটা সাউন্ড আসবে। তো অবশ্যই আমরা ডাইমেনশন, টেনশন রাবার এবং আরসিসি রাবার এটা আমরা পরিবর্তন করে দিব। আমরা রিংয়ের গ্যাপগুলো মিলিয়ে দিলাম। তো আমরা পিস্টন এটা 50 লাগাই দিলাম, রিংগুলো আমরা এখন এটা ইনস্টল করবো। তো এখন আমরা ভাল্বগুলো ইনস্টল করে দিব। আমরা ছোট গাইডটার সমস্যা ছিল, ছোট গাইডটা বসছিল। তো এখন আমরা ভালপের স্প্রিংগুলো সাজাবো। তো একটা বিষয় দেখবেন, আপনার এদিকে আপনার গ্যাপ কম, এদিকে গ্যাপ বেশি। তো যেটার দিকে আপনার গ্যাপ বেশি হবে, এই সাইডটা আমাদের নিচ সাইড হবে, নাহলে ভাল্ব ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি স্প্রিং উল্টো হয়ে যায়। অনেক সময় দেখা গেল যে নতুন কাজ কাম করার পর ভাল্ব কিন্তু ছিঁড়ে যাওয়ার বিষয় থাকে, এগুলো কারণে হয়ে থাকে। দ্বিতীয়টা কারণ হলো আমাদের গাইডের প্রবলেম, বা গাইড সঠিকভাবে কাজ না করা, বেশি টাইট করে দেওয়া।
এটাও একই সিস্টেম। লক লাগানোর কাজ শেষ, এখন আমরা ক্যাম্পশ্যাফটটা ইনস্টল করব। তো ক্যাম্পশ্যাফটের যে বেয়ারিংগুলো এগুলো অরিজিনালগুলো ভালো আছে, এই জন্য আমরা পরিবর্তন করি না। আপনার রক আর্মগুলোও ভালো আছে। ক্যাম্পশ্যাফটের বেয়ারিং বা ক্যাম রকার পিন এগুলো আমাদের অরিজিনালগুলোই থাকলো। তো চলুন আমরা সেটিংয়ে চলে যাই। এগুলো ধরে যাবে। ওকে ওকে আমরা টাইম এন্ড চেন এবং আরসিসি রাবারগুলো ইনস্টল করব। আপনারা টাইম এন্ড চেনটা উপর দিয়েও বসাইতে পারেন, নিচ দিয়েও উঠাইতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের কাজ যেভাবে সুবিধা হয় ওভাবেই করবেন, নো প্রবলেম। এখন আমরা টেনশন রাবারটা ইনস্টল করব। তো ভিউয়ার্স, আমার হোন্ডা ড্রাম নিউ বাইকের আপনার টাইম এন্ড মার্কার হলো এই যে এই বিন্দুটা মানে এই বর্ডার অনুযায়ী আমাদের মিল থাকবে। তারপরে এই যে এখানকার যে মার্কটা এটা উপর দিকে থাকবে, পাশাপাশি এই যে ম্যাগনেটের যে টিটা আছে, টিট দাগটা এটা অ্যাকুরেট থাকবে। তো ভিউয়ার্স, এখন আমরা বাইকটা স্টার্ট দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে আসলে বাইকের সাউন্ড কেমন হলো। আসলে বিদ্যুৎ সমস্যার কারণে আসলে অনেক প্রবলেম হচ্ছে। তো ভিউয়ার্স, অবশেষে বাইকটা আমাদের রেডি। তো বাইকের সাউন্ড শুনুন। আপনার 1 লাখ কিলো যেহেতু চলছে, কানেক্টিংটা একটু হলেও দুর্বল আছে। ইঞ্জিন ফ্রি হয়ে গেলে আরও সুন্দর সাউন্ড হবে, একদম অরিজিনালের মতো সাউন্ড হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।